গাইস, আগের ভিডিওটাতে তো বললাম আমরা দাদু বাড়িতে এসেছি। তো তারপর আর কি আড্ডা মারলাম, অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসে পড়লাম। সব সময় পেছনে পেছনে ঘোরা না, মোবাইল নিয়ে যাচ্ছিস। তো দেখো বিড়ালটা কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমার ছদ্দি বলছে আমি যেভাবে ঘুমাই ও নাকি সেভাবেই ঘুমিয়েছে। তো আজকে রোদ কম ছিল কিন্তু এতটা গরম লাগতেছিল ওইখানে, আমার পুরো অস্বস্তি, এত গরম ভাই। তো তারপর আর কি রেডি হয়ে বাড়ি আসবো। তো তখনই দিদা বললো তোদের দাদুদের গাছ থেকে কয়েকটা জাম্বুরা পেড়ে নিয়ে যা। তো फल चुराएगा ये? फल नहीं चुराऊंगा, पेड़ से। वो मेरा दादाजी का पेड़ है, इसलिए मैं फल लेके जाऊंगा मेरे घर। थोड़ा थोड़ा आता है हिंदी, मुझे तो आता है बट मैं नहीं बोलती। তো একটু হিন্দি হয়ে গেল, হিন্দি কথা বললাম, তো পারি না তাও চেষ্টা করি। তো দেখো এই একটা জম্বুরা ওনাকে হাত দিয়ে পারবে, তো পারবে না। তারপর বুনুকে কোলে নিল, বুনুও পারলো না। তারপর আর কি মামিদের বাড়ি গিয়ে একটা লাঠি। তো এই যে গাইস মাত্র একটা জাম্বুরা পেয়েছি, তো ওকে দেইনি জন্য দেখো ও কীভাবে রাগ হয়ে ছুটতে ছুটতে যাচ্ছে ওর মার কাছে। তো তারপর দেখো একটা দিয়ে হলো না। তারপর আমার মা আবার বাঁশ নিয়ে এসেছে। মা বলে দেখি তোরা কি পারিস না। তারপর মা এসেই গাইস প্রথমে একটা পারলো, তারপর আরেকটা পারলো, একে একে 4-5টা জাম্বুরা মা এসে পারলো। তো পারার পর আমি মাকে বললাম তুই তো পাওয়ার মানে তো তারপর দেখো গাইস একটার জায়গায় 4টে জাম্বুরা হলো। তারপর আবার মা আরেকটা নিয়ে আসলো। তো আর কি এগুলো এখন কিভাবে নিয়ে যাব সেটাই ভাবছি। তো তারপর দিদুন চা করলো। দিদাকে বলছিলাম যে আমাকে বিস্কুট না দিলে কিন্তু আমি চা খাবো না, কারণ আমি চা খাই না বিকালবেলা। তাও বিকালবেলা কে খায় চা? খাই যা করে মা, যারা চা ছাড়া থাকতে পারে না তারাই খায়। তো এইখানে দেখো আমার দিদি তো চাখোর একমাত্র, ও তো খাবেই। ও গাইস অতিথি বাড়িতে এসেছি, একটার বেশি 2টো বিস্কুট দেয় না। তো একটার বেশি 2টা বিস্কুট দেয় না, তারপরেও আমি 3টা বিস্কুট নিয়েছি। তো তেমন কিছু না গাইস, দিচ্ছিল দিদা এমনি ইয়ার্কি করছিল। তারপর আর কি চা খেয়ে দাদু দিদুনকে সবাইকে টাটা করে বাড়ির দিকে রওনা। তো রাস্তার মধ্যে বেরিয়ে আমাদের দাদু বাড়িও কিন্তু একদম রোড রাস্তার সামনেই বাড়ি। তো বসে আছি, গাড়ি আসছে না, গাড়ির কোনো পাত্তা নেই। তারপর যখন গাড়ি আসলো ভাই, এই ভাইটাই এত কান্না